উপরের দিকে একটা রয়েছে এন্ড 84 খারাপটা ওরে ওয়ান ট্যাপ মানে সোলোতে নামার পর এত কাহিনী ওরে ওয়ান ট্যাপ এটারও যদি একটা ওয়ান ট্যাপ দিতে পারতাম গো এত ওয়ান ট্যাপের ম্যাচিং নেই কারণ মতো ওয়ান ট্যাপ দিতে গাইস এসে গিয়েছে উডপিকারের নতুন ইনকিউবেটরের স্কিন লাস্ট স্কিনে দেখতে পাচ্ছ ডাবল রেঞ্জ এবং সিঙ্গেল আর্মার পেনিট্রেশন সেকেন্ড স্কিনে দেখতে পাচ্ছ ডাবল রেট অফ ফায়ার এবং সিঙ্গেল ম্যাগাজিন এবং মেইন ফার্স্ট স্কিনে দেখতে পাচ্ছ ডাবল ড্যামেজ এবং সিঙ্গেল অ্যাকুরেসি আর মাইনাস করেছে ম্যাগাজিন যেটা আমাদের দরকার নাই যেটাতে আমাদের কোনো সমস্যা হবে না মেইনলি আমরা মনে হয় এর আগে কখনো উডপিকারের সিঙ্গেল ড্যামেজের বাইরে মানে ডাবল ড্যামেজের কোনো স্কিন ইউজ করিনি গাইস আমাদের কাছে আগে কয়েকটা তিনটা না চারটার মতো টোকেন ছিল ওগুলো আমরা স্পিন করে নিলাম এখন আমরা ডায়মন্ডের স্পিনগুলো শুরু করে দিয়েছি আমাদের মেইন স্কিনটা নিতে টোটাল লাগে কত তিনটা ব্লুপ্রিন্ট এবং 7টা স্টোন তো মাত্র একটা স্টোন আমাদের কাছে রয়েছে তো অনেক অনেক খরচ করা লাগবে আমাদের দেখা যাক টোটাল মিলে আমাদের কত ডায়মন্ড লাগে আর যেহেতু এইটার উপর আমার এক্সপেকটেশন অনেক বেশি বর্তমানে না উডপিকার মোটামুটি ভালো চলতেছে মোটামুটি ভালো ড্যামেজ দিতেছে তার উপর দিয়ে ডাবল ড্যামেজ গাইস পেয়ে গিয়েছি প্রথম ব্লুপ্রিন্টটা ডাবল ড্যামেজ এবং সিঙ্গেল অ্যাকুরেসি মানে গুলি করবার লাগবেও ঠিকমতো এবং ড্যামেজও দিবেন ডাবল পাই না পাই দেখা যাক গাইস আমরা প্রথমে নিব এবং গেমের ভিতরে ইউজ করব তারপর যে দেখবো আসলে কেমন অবস্থা হয় আর গাইস আমাদের তিনটা স্টোন এবং একটা ব্লুপ্রিন্ট 4টা স্টোন ওরে দুইটা ব্লুপ্রিন্ট হয়ে গিয়েছে ভাই আর একটা ব্লুপ্রিন্ট এবং 3টে স্টোন লাগে রে 3টে স্টোন পেতে তো 12টা বেজে যাবে আমার দেখা যাক গাইস আরো একটা ব্লুপ্রিন্ট পেয়ে গেলাম গাইস ও স্টোন সহ ব্লুপ্রিন্ট পেয়ে গিয়েছি আর মাত্র 2টা স্টোন বাকি প্লিজ ইয়ার দিয়ে দিও ভাই কতক্ষণ ধরে তাড়াতাড়ি ও যাক আর একটা স্টোন এবার যদি দিয়ে দেয় তাইলে হইলো ভাই প্লিজ বইলো না এই একটা স্টোনের জন্য আবার গুড়া বাদে শিরে ভাবছে দিয়ে দিছে আরে ব্লুপ্রিন্ট দিছে কেন স্টোন দিলে কি তো চান্দু স্টোন ও ব্লুপ্রিন্ট প্লাস স্টোন দিয়ে দিছে গাইস কত ডায়মন্ড টোটাল মিলে খরচ হলো সেটা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও এবং এই ইনকিউবেটরের মধ্যে থেকে তোমরা কে কোন স্কিনটা নিলে সেটা আমাকে জানিয়ে দিও ও ভাই রে ভাই কি জোস রে চলো এখন একটু এই স্কিনটা ট্রাই Yo, what's up guys? It's Mr. Tripler and welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরো একটা অসম ভিডিও ট্রেলার তো দেখে ফেলে নতুন ইনকিউবেটরের টপ উডপিকারের স্কিনটা আমরা নিয়ে নিয়েছি গাইস এতদিন আমরা ইউজ করতাম হচ্ছে সিঙ্গেল ড্যামেজ এবং ম্যাগাজিনের স্কিনটা এছাড়া আমাদের উডপিকারের স্কিন আরেকটাও রয়েছে যেটাতে সিঙ্গেল ড্যামেজ এবং সিঙ্গেল অ্যাকুরেসিও রয়েছে কিন্তু এই প্রথমবারের মতো আমরা ডাবল ড্যামেজের একটা স্কিন ইউজ করতে যাচ্ছিলাম আর ভাই রে ভাই গেম প্লে দেখলে আজকের গেম প্লেটা দেখলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে গাইস একটা মুহূর্ত মিস করো না তো উইদাউট ওয়েস্টিং এনি মোর টাইম লেটস স্টার্ট আওয়ার টুডেস ভিডিও এর আরো একটা ম্যাচে আমরা নেমে গিয়েছি ক্লক টাওয়ারে মোটামুটি ভালো লেভেলের এনিমি নেমেছে ইয়ো মেরে আমি টাইম ওয়েস্ট করতে চাচ্ছি না কারণ সোলোতে খেলতেছি এনিমিকে মারলে এই টাইমে মুড়ি যাবে যত তাড়াতাড়ি মারবো তত তাড়াতাড়ি মোড়া তত তাড়াতাড়ি রিভাইভ হবে রিভাইভ হয়ে খারাপগুলো আবার এখানেই নামবে নামার পরে দ্বিতীয়বারের মতো মুড়ি যাবে উল্লাল্লাহ এই যে উপরের দিকে একটা রয়েছে এন্ড 84 করে ড্যামেজ ওরে খারাপে কি রে 84 করে ড্যামেজ এই দাঁড়া এরে বাবা কি ড্যামেজ গুলো দিচ্ছে গো দুটো কিল বলে হয়ে গেছে চান্দুরা তাড়াতাড়ি করে টপকাও এখানে আমি মারতে থাকি ও অংশ হয়ে গেছে ওর কাছে গান রয়েছে আবার আমারে ফাটিয়ে ফেলে নাকি আমি ও অংশ যাওয়ার মুখের সামনে যাবো ভালো ড্যামেজ দিচ্ছে যদি এটার ওকং ফাটাইতে পারে রে মরে গেছি শুরু ওর আগেই শেষ হয়ে গেছে রে খেলা আরে খারাপ ওইটার কাছে গান নেই আর থ্যাংক ইউ রে ভাই থ্যাংক ইউ এর জন্যই তো বলি খারাপে মারতেছে না কেন আমাকে এখনো পর্যন্ত 3টা কিলো হয়ে গিয়েছে আর যেগুলোকে মারছি না গ্যারান্টি সহকারে শিওর থাকো আমাদের একটা বদ অভ্যাস যেখানে মারি সেখানে আবার জীবিত হয় এই তো এসে পড়েছে রে খারাপটা ওরে ওয়ান ট্যাপ ও ভাই রে আকাশের পাবলিক পাচ্ছি না কেন এখনো পর্যন্ত এতগুলারে মারলাম আর সবগুলো এখানেই টপকানোর কথা মানে টপকানোর কথা মানে ওদের অভ্যাস অনুযায়ী আমাদের অভ্যাস অনুযায়ী এই তো আকাশের পাবলিক হয়ে গেছি এটারে কি আকাশই মারতে পারবো আরে ভাই রে ভাই উডপিকা কি চলতেছে ভাই অ্যাকুরেসির দিক দিয়েও ভালো চলতেছে ড্যামেজের দিক দিয়েও মাঝে মাঝে মারাত্মক লেভেলে ড্যামেজ দিচ্ছে আর আকাশে পাবলিক কই আর আকাশের গুলো কই রে এখানে বলে 5টা কিলো হয়ে গেছে ভাই বর্তমানে সোলোতে নামার পর এত কাহিনী ওরে ওয়ান ট্যাপ খারাপটারে মাত্র দেখলাম আমি চান্দু আরে কি চলতেছে আমাদের নতুন স্কিনটাই তো আরেকটা টপকানো পাবলিক পেয়ে গেছে এটাও মুড়ি যাবে উড়ি আরেকটা গুলি করলে মরে যেত চলো গাইস এটা মাত্র ও এটা এখানে না এটা নিচে আন্ডারগ্রাউন্ডে চলে গেছে ডিরেক্ট আসমান থেকে ডিরেক্ট আন্ডারগ্রাউন্ডে দাঁড়াও এটা ধরতেছি এটা মনে হয় গান পাইনি না হলে ওই জিনিসটা নিয়ে আসতে থাকলে এটা আমার কি থমসন গানটা নিয়ে নামার কথা গাইস এইটারে কিন্তু আমি কাজে লাগাইতেছি আমি কিন্তু 200 টোকেন নিয়ে নামছি আর নামার সাথে সাথে আমি উডপিকাটা নিয়েছি যার কারণে আমাদের একেবারে ইজি হয়ে গিয়েছে জিনিসটা 200 টোকেন নিয়ে আমরা জন্মিয়েছি দেখো আরেকটা খারাপ
যাবে। এটারও যদি একটা ওয়ান ট্যাপ দিতে পারতাম গো, এত ওয়ান ট্যাপের ম্যাচিং নেই, হ্যাকারের মতো ওয়ান ট্যাপ দিতে থেকে এই মনস্টার ট্রাকের স্কিনটা একেবারে ইউনিক। ছাড়টা ঢাকা তো কিরে, এখানে লাস্ট ক্যান, তার মানে আশেপাশে এনিমি আছে ভাই। এই এয়ারড্রপটা একটু নেওয়া হয়নি, কিন্তু এখানে লাস্টটা পড়ে আছে, তার মানে কেউ একজন নিতে এসেছিল আর মরে গেছে আশেপাশে। তার মানে এনিমি এখনো ওত পেতে রয়েছে, কখন কেউ আসবে এয়ারড্রপটা নেওয়ার জন্য। এক কাজ করি, আমি স্ক্যানার যেহেতু এয়ারড্রপ থেকে পেয়েছি, আশেপাশে কোন চান্দু ওত পেতে আছে ওটাও দেখে ফেলি। গাইস দেখা যাক চান্দু কত। ও দেখছনি, সামনের বাড়িতে ওত পেতে বসে আছে। খারাপ, এটা নাকি বাড়তে পারবো নাকি, কোন জায়গায় রয়েছে? ওরে মাথা তো দেখাচ্ছি তো সেটা, আমারে আবার মেরা দেয় নাকি? ও হেডশট দিয়ে দিছি গো। এ দাঁড়া দাঁড়া, গাড়ি এসে পড়ছে আমাকে মারার জন্য। নামবা না, খারাপে নামবা না, এটা বলছিলাম নামতে না রে, রোডটা করতে দিলে গো ভাই সব। গাইস একটু বেশি চলতেছে না ভাই, এই গাড়ি একটু বেশি চলতেছে, 9টা কিল অলরেডি হয়ে গেছে ভাই সব। এটা কেউ ক্লোজ রেঞ্জে ছিল, খারাপে গাড়ি থেকে নেমে। ধন্যবাদ ভাই, আমি গাড়ির ক্যারেক্টারটা নিয়ে এসেছিলাম, মিশা মুখো কিছু বলবো না। ধন্যবাদ গাড়িটা, সরি হুন্ডাটা আমাকে দিয়ে দেওয়ার জন্য। অবশ্য আমি এনিমি খুঁজতেছিও না, যেই সব ম্যাচে না গাইজ আমি বেশি কিল আগে করে ফেলি, ওই সব ম্যাচে আমি বেশি কিলে মরেও যাই আগে। লাইক 10-12 নাম্বারে মরবো, কিন্তু 14-15টা কিল করে মরবো, ওগুলো আপলোডও করতে পারি না। এখানে একটা ফাইট চলতেছে দেখো না, খারাপটা আস্তে করে একটা ধাক্কা মেরে চলে যাবো। খারাপ কি রে, মরে গেছে। আব্বা তোমাকে আব্বু আম্মু শিখাই নাই রে যে রাস্তাঘাটে দেখে শুনে ফাইট করতে? আরে ইয়ার, আমি ভাবছিলাম আস্তে করে একটা ঠেলা মেরে চলে যাবো, চান্দু আমাকে ভয় আর মারবে না। চান্দু মরে গেছে খারাপে, 70 ড্যামেজে কেমনে আমার জোনের প্রেমিক পুরুষরা খারাপে জোনে মরে যাবে, তাও জোন থেকে বের হবে না। এত ড্যামেজ খাওয়ার কথা, কিন্তু এটা মরতেছে না। ওরে ও লঞ্চ প্যাড ছিল এটার কাছে, মরে গেছে রে। এ না ডাউন হইছে, এটাই, তার মানে আবার নিজেকে নিজে হিল করে উঠেও যাবে। এই যে এই চান্দুর জন্য, এই চান্দু এতক্ষণ ধরে মির্জাপুরি করতেছিল দেখে আমি রাশ করে ওইটা মারতেও পারিনি। ওর পিছন থেকে ওইটা রিভাইভ হয়ে আবার আমাকে মারে নাকি? চান্দু তুমি এতক্ষণ ধরে আকাম ক্যান করতেছিলা টাওয়ারে বসে বসে, বেরো রে তোমারে মারি, তাহলেও তো শান্তি পাবো মনে হচ্ছে। একটা কিল তো পাইলাম। আরে খারাপ, ওই ইলিমিনেটেড হইলো কে জানি জোনের ভিতরে। ওই চান্দু ইলিমিনেটেড হয়ে গেল নাকি? ওর পিছন দিয়ে মারা নাকি ভয় লাগতেছে। এটা ওয়ান ট্যাপ দিতে পারবো কেন জানি মনে হচ্ছে। একটা যদি লেগে গিয়েছে টুয়া, ওপি টুয়া ইন দ্য চ্যাট গাইস, এত সুন্দর টুয়া। এই চান্দু ভাই, এটারও তো বডি শটেই মেরে ফেললাম। এটাই কি ওইটা? কিছু মনে করো না, গণধোলাইয়ের মিডলে রয়েছি আমি, হালকার উপর গণধোলাই খাইছি। 2জন এনিমি অ্যালাইভ রয়েছে, 2জনের কাছ থেকে এখন একটু প্যাক করে যে হিল করবো তাও শান্তি দিতেছে না। খারাপ গুলা গ্রেনেড মারতেই আছে 2 পাশ থেকে। উড়ে আমি 1 সেকেন্ডের জন্য ভাবছিলাম এগুলো টিম আপ করতেছে না, তার মানে একটা ওয়ান ট্যাপ যদি দিতে পারতাম ভাই, তার মানে আরেকটা ওয়ান ট্যাপ। আরে খারাপে বডি শটে মরে যাও ধরো ভাই। 2টা মিলে মারতেছিল, আমি এমন ভাবে মারতেছিল আর আমাকে মাঝখানে ফেলাইছিল। আমি বলছি এটা টিম আপ করতেছে, এখন থেকে না চান্দু আমাকে ছেড়ে নিজেরা ভাইটার 2টা কিলে আমার ভাগ্যে জুটে গেছে ভাই। এই ম্যাচটা কি ছিল, 14টা কিলে ওপিলে। এই ছিল আমাদের নতুন ইনকিউবেটর টপ উডপিকারের স্কিনের ভিডিওটা। ভাই আমার কাছে এই স্কিনটা ভালো লেগেছে গাইস। ওয়ান ট্যাপের ব্যাপার তো ওয়ান ট্যাপের ব্যাপার, লাইক এটা ফোনের উপরে ডিপেন্ড করে। যদি কোনো ফোনের সেন্সিটিভিটি একটু কম থাকে, ওই ফোনে ওয়ান ট্যাপ লাগতে চায় না। কিন্তু ড্যামেজ, বডি শটের যে ড্যামেজটা তোমরা তো দেখলেই গেমের ভিতরে মোটামুটি ভালো লেভেলে ছিল। মেইন কথা, যদি আমাদের ইনকিউবেটর থেকে কোনো স্কিন নিতে চাও, আমি সাজেস্ট করবো এই স্কিনটা নিয়ে নিও। আর এছাড়া অন্যান্য তোমাদের কাছে তোমাদের অপিনিয়নগুলো জানিয়ে দিও, কে কোন স্কিনটা নিয়েছে এবং ওইটা কোন রকমের কাজে লাগতেছে। আর এমনি তো বর্তমানে নামার পরপরই যেহেতু 100 টোকেন দিয়েই তোমরা ওই উডপিকার পেয়ে যাইতেছো, ইজি ভাবে নেওয়া যাইতেছে। ভাই রে ভাই, নামার সাথে সাথে আমরা কি মারাত্মক একটা মাইট দিলাম। আর গাইস আজকের এই গেম প্লে ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে তোমরা তো জানি কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর যে লাইক দিচ্ছ তাদের সবার কাছ থেকে ছোট্ট কাটটা হলেও একটা কমেন্ট আছে, আর তোমরা তো জানোই যখন বেশি করে কমেন্ট করবে তখনই তোমার এই ভাইয়ের ভিডিওগুলো চলবে। তো ইয়াপ গাইস, আজ এ পর্যন্তই, টিল নেক্সট ভিডিও অর স্ট্রিম, আল্লাহ হাফেজ গাইস, পিস।